হ্যালো সাউন্ড প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। রবিউল সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন। দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জার MA 516E অডিও অ্যাম্প্লিফায়ার। বিস্তারিত থাকছি আজকে আমি রবিউল ইসলাম। বন্ধুরা, এই অ্যাম্প্লিফায়ারে রয়েছে সামনে 6টি মিক্স লাইন, 5 এবং 6 নম্বরে রয়েছে 2টি অক্সিলারি, যাহা 2টি ইন্ডিকেটর সংযুক্ত। কন্ট্রোলে রয়েছে বেস, ট্রাভেল এবং মাস্টার। স্পিকার এবং হর্নের জন্য রয়েছে আলাদা প্রোটেক্টর সুইচ। রয়েছে সামনে লাইন আউটপুট। বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে রয়েছে পাওয়ার, হাইট্যাম, ট্রিপস লাইট, রয়েছে মনোমুগ্ধকর অন অফ সুইচ, রয়েছে আউটপুট লেভেল। বন্ধুরা, এই অ্যাম্প্লিফায়ারটিতে মাইক এবং সাউন্ড বক্স দুটি খুবই ভালো বাজে। বন্ধুরা, আমরা এখন পিছনের অংশ দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছি রয়েছে ডিসি ফিউজ, রয়েছে 36 ভোল্ট ব্যাটারি টার্মিনাল, রয়েছে রেস্ট সুইচ। বন্ধুরা, কুলিং ফ্যান, যাহা এই মেশিনটিকে গরম থেকে প্রোটেক্ট করে। রয়েছে আউটপুট 2 ohms 4 ohms টার্মিনাল, রয়েছে 100 ভোল্ট টার্মিনাল। বন্ধুরা, স্ট্রেঞ্জার MA 516E স্ট্রেঞ্জার প্রাইভেট লিমিটেড সম্পূর্ণ নতুন রূপে আমাদের মাঝে পাবলিশ করেছে। বন্ধুরা, লক্ষ্য করলেই বোঝা যায় ভিতরের অংশ আমরা এখন দেখার জন্য চেষ্টা করছি। ভিতরে আমরা এই অ্যাম্প্লিফায়ারের বিভিন্ন যন্ত্রাদি দেখার জন্য অ্যাম্প্লিফায়ারটি খুলেছি। ভিতরে রয়েছে বড় ধরনের একটি ট্রান্সফরমার, রয়েছে হাই হিট টেম্পারেচার একটি হেডসিন। বন্ধুরা, স্ট্রেঞ্জার MA 516E আমাদের মাইক এবং সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদের জন্য সস্তার মধ্যে একটি অন্যতম অ্যাম্প্লিফায়ার। বন্ধুরা, আপনাদের এই মেশিনটি কেমন লাগে আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।